আপনি কি আমাকে বলতে পারবেন এটা কি? আপনি যেটা ভাবছেন সেটা একদমই না। এটা কোনো খেলনা নয়, এটা আসলে এক ধরনের পোকা। এর নাম হলো ভেনেজুলান পোডল মথ। তো চলুন জেনে নেই এইরকমই কিছু ইউনিক প্রাণী সম্পর্কে। পিকক মেন্টিস শ্রিম, নাম শুনে মেবি বুঝতেই পারছেন যে এটা কি, কিন্তু বাস্তবে এটা চিংড়ি নয়। এই প্রাণীটা কি তা অনুগ্রহ করে পজ করে পড়ে নিন। এখন দুইটা তুলা জাতীয় প্রাণী দেখাচ্ছি। এটা হলো সিল্কি চিকেন, এর শরীর একদম তুলোর মতো এবং ঠান্ডা স্বভাবের। নেক্সট অ্যাঙ্গোরা র্যাবিট, যাকে দেখে মানুষ ভাবে এটা তুলার বল, কিন্তু এটা একটা খরগোশ।